আপনার সাইকেল ঠিক হয়ে গেছে যান। এটা কি কিরে নাট লাগাই না? ওরে মারে আর মাজা শেষ। হারামজাদা এটা কি সাইকেল ঠিক করলো? আইজ গিয়ে গেড়ে খাইছি। কিরে এটা ইন্দি কেন হাঁদেছে? অনেকটা কেন বার করিম? কোনো টেনশন নাই বন্ধু, আমি আছি। এই দেখ কেমনে বার করে দিতেছি, 1 মিনিটের মধ্যে তোরা অনেকটা বার করে দিম। এই ল দেখছ কত সহজে তোরে এটা বাইর করে দিলাম। তুই এটা কি করলি? Subscribe my channel and press the bell icon.